বন্ধুরা, এই লোকটা একটি বিরাট বড় চকলেটের ফ্যাক্টরিতে কাজ করে। একদিন ফ্যাক্টরির মালিক তার দক্ষতা পরীক্ষা করার জন্য তাকে বলে, তুমি যদি চকলেট দিয়ে আমাকে একটা মিনিয়ন ডল বানিয়ে দিতে পারো তাহলে তোমাকে আমি 10 লক্ষ টাকা পুরস্কার দেবো। আর তুমি যদি চকলেট দিয়ে মিনিয়ন ডল বানিয়ে দিতে না পারো তাহলে তোমাকে আমি চাকরি থেকে বের করে দেবো। বন্ধুরা, 10 লক্ষ টাকার কথা শুনে তো লোকটি তাড়াতাড়ি করে চকলেট দিয়ে মিনিয়ন ডল বানাতে থাকে। 10 লক্ষ টাকার তো লোকটির অনেক দরকার ছিল, তাই তো কোনো কিছু না ভেবে তাড়াতাড়ি করে একটি মিনিয়ন ডল বানাতে থাকে। বন্ধুরা, শেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরাও চমকে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, আমার বিড়াল ছানাটা যদি সুন্দর হয় তাহলে লাইক সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা, কুকুরটি শীতে কাঁপতেছে, কেউ তাকে সাহায্য করতেছে না। তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তুমি লাইক সাবস্ক্রাইব করো তাহলে 1000 পরি তোমার ফ্যামিলির জন্য দোয়া করবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবে যাতে কুকুরটি বাঁচতে পারে। বন্ধুরা, শেষে লোকটি চকলেট দিয়ে অসাধারণ একটি মিনিয়ন ডল বানিয়ে দেয় আর 10 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যায়।